এসি নিয়ে আপনাদের নর্মালি যত ধরনের কনফিউশন আছে, আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। আমাদের হচ্ছে এখন একটা যে অফার চলতেছে, অফারকালীন অবস্থায় আমরা এখন বিভিন্ন ধরনের প্রোডাক্ট, বিভিন্ন ধরনের বিভিন্ন শার্প, জেনারেল, মিসিবিশি তিনটা ব্র্যান্ডেরই আমরা বিভিন্ন ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি। প্লাস হচ্ছে অনেকে হচ্ছে কি ক্যাশ ডিসকাউন্টের পাশাপাশি অনেকে সরাসরি অনেক সময় ক্যাশ নিতে পারে না, তখন তাদের অনেকে হচ্ছে কেউ কিস্তি নিতে চায় অথবা ক্রেডিট কার্ড ইএমআই করতে চায়। যাদের ক্রেডিট কার্ড আছে তারা হচ্ছে 6 মাসের ইএমআই করতে পারবে, প্লাস হচ্ছে 12 মাসের ইএমআই করতে পারবে। আসসালামু আলাইকুম গাইস, ওয়েলকাম টু মাই আনাদার নিউ ব্লগ। গরম অলরেডি শুরু হয়ে গিয়েছে, আর এই গরম থেকে বাঁচতেই ঘরে কিংবা অফিসে এয়ার কন্ডিশন কোনো বিকল্প নেই। বাট এই এয়ার কন্ডিশনিং কিনতে গেলে সবার আগে যে কথাটি ঘুরে ফিরে চলে আসে সেটা হচ্ছে বিল। অনেকে আবার আমরা আছে যারা এই বিলের কথা শুনে বা চিন্তা করে এয়ার কন্ডিশন কিনতে চায় না। তাছাড়া আছে কোন ব্র্যান্ডের কিনবো, কোন মডেলের কিনবো, কোথা থেকে কিনবো, বা যেখান থেকে আমি কিনছি সেটা আসলে অরিজিনাল কিনা, এই সমস্ত কোশ্চেনের অ্যান্সার নিয়ে আজকের আমার এই ব্লগটি। তো আশা করি ফুল ভিডিওটি দেখবেন। আর এখন পর্যন্ত আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি দয়া করে এখনই সাবস্ক্রাইব করে নিন, আর তার পাশে যে বেল বাটনটি আছে দয়া করে একটু প্রেস করে দিন আমার নিত্য নতুন ভিডিও আপলোড পেতে। এক্সকোর ইলেকট্রিক্স লিমিটেডে এখন যে অফারটি চলতেছে সেটি হচ্ছে এসির উপর আপ টু 25% ডিসকাউন্ট। এই অফারটি 14 মার্চ পর্যন্ত থাকবে। আজকের ব্লগটি করতে আমি এসে পড়েছি আপনার এসকোর ইলেকট্রনিক্স লিমিটেডে। এখানে আমি আজকে আপনাদের ব্লগের যেসব কোশ্চেন অ্যারেস হয়েছিল, আমি যেটা বলেছিলাম প্রথমে, এগুলো সবের উত্তর এখান থেকে আমি দিব। এসকোর লিমিটেড ইলেকট্রনিক্স লিমিটেড দীর্ঘ 30 বছর যাবত আপনার এই বিজনেস করে আসতেছে বাংলাদেশে। বাংলাদেশে অলমোস্ট তাদের 58টির উপরে শোরুম আছে পুরো বাংলাদেশ ব্যাপী। তাছাড়া তাদের অনেকগুলো ডিলার আছে। তো খুব সহজেই আপনি বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে তাদের প্রোডাক্ট আপনি কিনতে পারবেন। তাছাড়া অনলাইনে যদি অর্ডার করতে চান সেক্ষেত্রেও তাদের অনলাইনের ব্যবস্থা আছে। তাদের মূলত আপনার 3টি ব্র্যান্ড ওন করে থাকে, বা যে সোল ডিস্ট্রিবিউটার, একটা হচ্ছে আপনার শার্প, দ্বিতীয়টা হচ্ছে জেনারেল, আর এটা হচ্ছে আপনার মিৎসুবিশি হেভি ডিউটি, যেটা দেখতে পাচ্ছেন হেভি ইন্ডাস্ট্রিজ এটা। তো তারা আজকের ব্লগটি মূলত আমার এয়ার কন্ডিশন নিয়ে। এর পরের ব্লগে আমি তাদের যেমন ফ্রিজ আছে এগুলো দেখাবো, তারপরে আছে আপনার ওয়াশিং মেশিন এগুলো দেখাবো, আর কিছু হোম অ্যাপ্লায়েন্স আছে। তো 3টি যে ব্র্যান্ড আছে, এই 3টি ব্র্যান্ডের সোল ডিস্ট্রিবিউটর তারা বাংলাদেশের। আর এই 3টি ব্র্যান্ডই আপনার জাপান ওরিয়েন্টেড, জাপান থেকে আসছে। তো আমি প্রথমে এয়ার কন্ডিশন দিয়ে শুরু করব। আসসালামু আলাইকুম। আমাদের শার্পের মধ্যে 2টা মডেল আছে, ইনভার্টার এবং নন ইনভার্টার। ইনভার্টারে আপনি কিছু বেনিফিট পাবেন বেশি, আর নন ইনভার্টারের বেনিফিটটা একটু কম পাবেন। নন ইনভার্টারের বেনিফিট হচ্ছে, মেইন বেনিফিট হলো এটা হলো বিদ্যুৎ সাশ্রয়ী 60%। এটা ভিতরে মেইন আরেকটা কাজ আছে, প্লাজমা ক্লাস্টার আয়ন আছে। প্লাজমা ক্লাস্টার আয়ন যাদের ঘরে অ্যাজমা আছে তাদের জন্য প্রতিরোধী কাজ করে। এটা কাজ করে কি আমরা কি জানি, প্রতিনিয়ত নিঃশ্বাসের সাথে ব্যাকটেরিয়া, ভাইরাস, মলস, নানাবিধ ক্ষতিকারক জীবাণু নিঃশ্বাসের সাথে লাঞ্চে নিয়ে থাকি, যার ফলে হয় কি ফ্লু হয়, অ্যালার্জি হয় দেখা যায়। সেই জন্যই আমরা শার্প কর্পোরেট স্কোয়ার ইলেকট্রনিক্স নিয়ে আসছে স্বনামধন্য জাপানিজ ব্র্যান্ড শার্প ইলেকট্রনিক্সের সমৃদ্ধ প্লাজমা ক্লাস্টার আয়ন টেকনোলজি, যেটা হলো ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে না, শুধু ব্যাকটেরিয়া ভাইরাস ধ্বংস করে, রুমের দুর্গন্ধ মুক্ত করে, প্লাস রুমকে বাতাসকে বিশুদ্ধ রাখে। এটার মেইনলি কাজ। এবং এছাড়াও এটা ভিতরে আরো কয়েকটি বেনিফিট পাবেন, যেটা হলো সেন্সর লক আছে, বেস্ট স্লিপ মুড আছে, 130 ভোল্টে চলে, বেবি মুড আছে। এটার সেন্সর লক দিয়ে যদি কাজটা কি হলো, আমরা যদি বাইরে থেকে প্রচন্ড গরমের ভিতর বাইরে থেকে আসি, যখন আমরা
বাইরে থেকে আসি প্রচন্ড গরম লাগে, এসি তো চলতে ঠান্ডা থাকে রুম, সেক্ষেত্রে যদি আমি সেন্সর লক দিই ডাইরেক্ট আপনি 3টা ভাবে ঠান্ডা করতে পারবে। আমি যদি এখানে দাঁড়াই সেক্ষেত্রে দেখা যায় সেন্সর লক দিলে আমার দিকে ডাইরেক্ট ফ্লো আসছে, আমি আবার এই মাঝখানে চলে গেলাম সেক্ষেত্রেও আমার দিকে বাতাস ফ্লো আসছে, আমি সাইডে চলে গেলেও সেদিকেও ফ্লো আসছে। এছাড়াও ওয়েস্ট স্লিপ মুডের কাজ হলো যেমন আমরা রাত্রবেলা ঘুমাইতে যাই তখন মেইনলি কাজ করে যেটা হলো সন্ধ্যা রাতে প্রচন্ড গরম থাকে, সেক্ষেত্রে যদি আমরা টেম্পারেচার সেট করে দিই এবং হঠাৎ করে দেখা যায় যে বৃষ্টি বা ঝড় চলে আসছে, বাইরে অনেক ঠান্ডা হয়ে গেছে, সে হলো কি প্রত্যেক 2 ঘন্টা অন্তর অন্তর আপনাকে টেম্পারেচার সে আস্তে আস্তে তাপমাত্রাটা বাড়াই যায় যাতে বাইরের ওয়েদারের সাথে ঘরের ওয়েদারটাকে সেভ করে। এটা হলো মেইন কাজ। বেবি মুডের কাজটা কি, বেবি মুডটা হয় কি বাচ্চাদের জন্য ডাইরেক্ট ফ্লো, ডাইরেক্ট বাতাসটা লাগার কারণে বেবি মুডে বেশি করে ঠান্ডা লাগে, এই জন্য বেবি মুডটা দিলে হয় কি বাতাসে ফ্লোটা ডাইরেক্ট লাগে না। এছাড়া ওয়াইড ভোল্টে চলে, 130 ভোল্টে চলতে পারে, বাজারে কোনো এসি 130 ভোল্টে চলতে পারে না। আর এখানে এটা আর বড় বেনিফিট পাবেন, আমরা শার্প ইনভার্টারে দিচ্ছি কম্প্রেসারও 10 ইয়ার্স গ্যারান্টি দিচ্ছি, 2 বছর পার্সেল গ্যারান্টি দিচ্ছি, 2 বছরের সার্ভিস ফ্রি দিচ্ছি। বাজারে কেউই 10 ইয়ার্স গ্যারান্টি দেয় না, মেইন গ্যারান্টি হলো 10 বছরের কম্প্রেসারের গ্যারান্টি পাচ্ছেন 1 টন, 1.5 টন এবং 2 টন। আর নন ইনভার্টারও পাচ্ছেন 1 টন, 1.5 টন, 2 টন। প্রাইসটা হলো এখন আমাদের প্রাইস হলো আমাদের ইনভার্টারের প্রাইস ছিল 62,000 টাকা, এখন 11% ডিসকাউন্টে পাচ্ছেন। হ্যাঁ 62,000 ছিল, এখন 11% ডিসকাউন্টে পাচ্ছেন 55,000 টাকা। আর 1.5 টন পাচ্ছেন আপনি 94,000 টাকা থেকে 10% ডিসকাউন্ট পাচ্ছেন সর্বোচ্চ 85,000 টাকা, এবং 2 টনে পাচ্ছেন 1,02,000 থেকে 20% ডিসকাউন্টে 12% ডিসকাউন্টে 90,000 টাকা। নন ইনভার্টার আমাদের একটা বেশি আরো বড় ডিসকাউন্ট করা হয়েছে, যেটা হলো আপনাকে 1 টনে হয়েছে 25% ডিসকাউন্ট, যেটা হলো 52,000 টাকা ছিল 39,000 টাকা। আর 1.5 টনে ছিল 1.5 টনে ছিল আপনার দিলে 69,000 টাকা, 22% ডিসকাউন্টে পাচ্ছেন 54,000 টাকা। আর 2 টনে পাচ্ছেন 79,000 টাকা থেকে 20% ডিসকাউন্ট 63,000 টাকা। বাজারে এখন সবচেয়ে সর্বনিম্ন ডিসকাউন্ট পাচ্ছে, যা বাজারে চায়না প্রোডাক্টের সাথে দাম কম্পেয়ার করতে পারেন, এবং অরিজিনাল থাইল্যান্ডের প্রোডাক্ট। শার্প হলো অরিজিনাল জাপানি ব্র্যান্ড, অ্যাসেম্বলি হয় থাইল্যান্ডে। এটারও গ্যারান্টি পাচ্ছেন আপনার 2 বছর হলো পার্সেল গ্যারান্টি, 2 বছর হলো কম্প্রেসার, 3 বছর হলো সার্ভিস ফ্রি। শার্পের পরে এসে পড়েছে জেনারেল ব্র্যান্ডের এসির এখানে। এটি হচ্ছে আপনার বাংলাদেশের সবচেয়ে বেস্ট সেলিং এসি বলা যায়, কারণ আপনার দীর্ঘ 40-50 বছর ধরে বাংলাদেশের ঘরে ঘরে প্রায় যে ঘরে এসি আছে জেনারেল এসি দেখবেন। আর এটার ধরেন যে স্থায়িত্বটা অন্যান্য এসির থেকে অনেক বেশি, কারণ আপনার নর্মালি আমাদের বাসায় যে এসি আছে অলমোস্ট 12-15 বছর হয়ে গেছে জেনারেল, এখন তো এরকম কোনো প্রবলেম পড়েনি। তো সেক্ষেত্রে জেনারেল এসি একটা বেস্ট ব্র্যান্ড এসি বলতে পারেন বাংলাদেশের ক্ষেত্রে। এখন আরেকটা কথা আসি, সেটা হচ্ছে আমি ভিডিও শুরুতে বলেছিলাম ব্র্যান্ড। আসলে আমরা ব্র্যান্ড কেন কিনবো? ব্র্যান্ড কিনবো এই কারণে, কারণ একটা ব্র্যান্ড নিলে আপনি নিশ্চিন্তে 4-5-10 বছরও একটা নিশ্চিন্তে আপনি এটা চালিয়ে নিতে পারবেন। কিন্তু একটা নন ব্র্যান্ড প্রোডাক্ট হয়তো 10-20 হাজার আপনি কমে পাচ্ছেন, কিন্তু ওইটার যে আপনার ইউজ করতে যাবেন তখন কিন্তু এর যে কার্যকরিতা ওটা কিন্তু নন ব্র্যান্ডের থেকে অনেক কম পাবেন। সেক্ষেত্রে আপনি হয়তো 20 হাজার কমে পাচ্ছেন, কিন্তু এর কার্যকরিতার দিক দিয়ে দেখবেন যে খুবই লো কোয়ালিটি পাচ্ছেন। সেক্ষেত্রে আপনার কমফোর্ট জোনটা খুবই ন্যারো হয়ে যাবে, আর আপনার ওই জিনিসটা ভালো লাগবে না। আপনি নর্মাল অনেক বাজারে লোকাল ব্র্যান্ড চলে আসছে, ওগুলো কম্পারিজন করলে দেখবেন যে একটা ঘরের এসির তাপমাত্রা বা অনেক কিছু আপনার যে আসলে ভালো ব্র্যান্ডের এসিতে থাকবে সে বুঝতে পারবে আসলে এটার কমফোর্ট জোনটা কীরকম বা এটার যে কোয়ালিটিটা কীরকম। আর নন ব্র্যান্ডেডটা কিন্তু ওই রকম আপনি কোয়ালিটিটা পাবেন না। তো সেক্ষেত্রে আমার মনে হয় 10-20 হাজার থেকে বাড়িয়ে হলো আপনি একটা ব্র্যান্ডেড যে কোনো জিনিস আর কি, এসি হোক বা যে কোনো ইলেকট্রনিক্স হোক, ব্র্যান্ডেড কিনা সব থেকে আমি মনে করি যে ভালো আর কি। স্কয়ার ইলেকট্রনিক্স একমাত্র হলো জেনারেলের সোল ডিস্ট্রিবিউটার। বাজারে এখনো দেখা যায় জেনারেলের মধ্যে ডুপ্লিকেট অভাব অনেকগুলো মডেল আছে, তার মধ্যে যেমন আপনি দেখতে পাবেন যে আমাদের মডেলের সাথে বাজারের মডেল কোনোটার সাথেই মিলবে না। যেমন আমাদের মডেল AGA 18 ABC, এটা বাজারে অন্যান্য কোম্পানি নাই, এটা আমরা 40 বছর ধরে 42 বছর ধরে মার্কেটিং করতেছি। এবং এই মডেলটা বিশেষ করে এই মডেলটা আমাদের কোয়ালিটি খুবই ভালো, এবং এটা নিউ মডেল আসছে, এটার এয়ার ফ্লোটাও বেশ ভালো। এটা হলো গ্যাস আসছে 410, যেটা ইনভার্টারের গ্যাস ব্যবহার করা আছে, এবং এটা আউটডোরটা বেশ ডবল ফান মোটর, এবং এয়ার ফ্লোটা 25 মিটার মতো যায়। এবং জেনারেলের ডুপ্লিকেট বাজারে অভাব নাই, সেক্ষেত্রে দেখবেন যে আমরা জেনারেল কিনে কি আমরা জেনারেলের
এসি কিনতে গিয়ে কি আমরা প্রতারিত হচ্ছি না? সেক্ষেত্রে অরিজিনাল ব্র্যান্ড যদি কিনতে চান স্কোয়ার ইলেকট্রনিক্স কাছে আসতে হবে। স্কোয়ার একমাত্র হলো সোল ডিস্ট্রিবিউটার। আমাদের 1 টনের প্রাইস হলো 67,500 টাকা ছিল, এখন 20% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে 53,900 টাকা। আর আমাদের 1.5 টনের প্রাইস ছিল 96,000 টাকা, 20% পর্যন্ত ডিসকাউন্ট দিয়ে 77,000 টাকা। আর 2 টনের প্রাইস ছিল, নিউ মডেলটার প্রাইস ছিল 99,000 টাকা, এখন 20% ডিসকাউন্ট দিয়ে 79,000 টাকা। আর 2 টনের প্রাইস ছিল আমাদের 1,08,000 টাকা, 20% ডিসকাউন্ট দিয়ে 86,000 টাকা। আর জেনারেল ইনভার্টার এটা 2 টন আমাদের 1,15,500 টাকা। এটাতে কোনো ডিসকাউন্ট? এটা এই মুহূর্তে আমাদের কোনো ডিসকাউন্ট নাই। আর জেনারেলের নিউ মডেলটা 2.5 টন 1,44,000 টাকা, এখন ডিসকাউন্ট দিচ্ছে 33%, 1,40,000 টাকা। আচ্ছা, 1.5 টনটা কি পরিমাণে বিল আসবে মানুষের? 1.5 টন ইনভার্টারে আসলে 1.5 টন ইনভার্টারে যদি আসলে দেখা যায়, আমরা তো বাসা বাড়িতে তেমন চালাই না, দেখা 12-14 ঘন্টা চললে সর্বোচ্চ যদি চালানো হয় তাহলে সর্বোচ্চ বিল আসে 1.5 টন এলো 1,200 থেকে 1,300 টাকার মধ্যে। আচ্ছা, ধরলাম 1500 টাকায়। তো যারা বিল নিয়ে চিন্তা করেন যে আমি বিলের কারণে আছে আসলে কিনতে চাচ্ছি না বা কিনবো না, তাদের তো হয়তো অনেকে চিন্তা করেন যে হয়তো 5-6 হাজার টাকা বিল আসতে পারে। সেক্ষেত্রে আপনার 1.5 টন অনলি আপনার 1200 থেকে 1500-র মধ্যে চলে আসছে। তা আশা করি যাদের বিলের নিয়ে কনফিউশন আছে, এই কনফিউশনটা এই ভিডিও দেখার পর আপনাদের দূর হয়ে যাবে। ভিডিওর শুরুতে আমি বলেছিলাম যে আসলে কোন ধার থেকে আপনারা আপনাদের প্রোডাক্টটি কিনবেন বা প্রোডাক্টে যেটা কিনছেন সেটা অরিজিনাল কিনা। জেনারেল যে এসিগুলো আছে এগুলো বাংলাদেশে একমাত্র সোল ডিস্ট্রিবিউটর হচ্ছে আপনার স্কোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড। তো এর বাইরেও আপনি অনেক জায়গায় যেমন victor.com বা বিভিন্ন অনলাইন পোর্টালে আপনি বা অনলাইন ইসে দেখতে পারেন, ফেসবুকে, যে এই এয়ার কন্ডিশনগুলোই যেমন এখানে দাম দেখতে পাচ্ছেন 1,15,000, এগুলো হয়তো বা দেখবেন যে 60 বা 70,000 করে সেল করতেছে। আসলে ওগুলা জাস্ট আপনার চায়না থেকে নর্মালি মেক করে এনে জাস্ট এই যে আপনার ব্র্যান্ড লোগোটা এটা জাস্ট বসিয়ে দিয়ে তারা ওইটা সেল করছে। তো আশা করি ওগুলো যদি আপনি কিনলে একদম নিশ্চিত প্রতারিত হবেন, হয়তো বা 20 থেকে 30 হাজার টাকা বাঁচানোর জন্য প্রতারিত হচ্ছে, কিন্তু এখান থেকে আপনি কিনলে নিশ্চিন্তে আপনি একদম নিশ্চিন্ত মন নিয়ে যেতে পারবেন। যে কারণে একমাত্র জাপানি যে জেনারেল যে এটা 40 কোম্পানি হচ্ছে স্কোয়ার ইলেকট্রনিক্স লিমিটেড। সো আপনারা বাংলাদেশ থেকে প্রায় ওনাদের 58টার উপরে শোরুম আছে, আরও অনেকগুলো ডিলার আছে। তো আপনারা চাইলে তাদের সাথে মোটামুটি যদি বাংলাদেশে আঞ্চলিক আপনাদের ভাষা হয় এখান থেকে পেয়ে যাবেন, বা অনলাইনেও তাদের অর্ডার দেওয়ার সিস্টেম আছে। বা আমি রিসেন্টলি দেখলাম archedeal.com-এর সাথে তার একটা চুক্তি হয়েছে, সেখানে তো আপনারা প্রোডাক্ট চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারবেন। আর ইলেকট্রনিক্স আইটেম আপনারা অনলাইনে অর্ডার করলে আমার মনে হয় না তেমন প্রবলেম হবে, কারণ এটা বাইরে দেখতে যেরকম ভিডিও সেরকমই। লাইক আপনার জামা একটা হয়তো বা ছবিতে দেখতে পাচ্ছেন একরকম, সামনাসামনি একরকম, কিন্তু ইলেকট্রনিক্স আইটেম এরকম হয় না। তো আপনারা চাইলে অনলাইনে অর্ডার করে নিতে পারেন। শার্প জেনারেলের পরে আমি এসে পড়ছি আপনার আরেকটি ব্রাঞ্চ, সেটা হচ্ছে মিৎসুবিশি হেভি ইন্ডাস্ট্রিজ। আর এই যে শার্প আর জেনারেলটি দেখছেন, এই দুইটি হচ্ছে আপনার ইসের উপর, লাইক আপনার ঘরে বা অফিসের জন্য। আর জাস্ট এইটা হলো ইন্ডাস্ট্রিয়াল, মানে ধরেন আপনার যদি দিনে 24 ঘন্টায় এসি চালানো দরকার পড়ে, সেই ক্ষেত্রে এই এসিগুলো আপনারা ইউজ করতে পারেন। বিশেষ করে যাদের কারখানা বা যাদের হয়তো প্রিন্টিং কারখানা আছে, বিভিন্ন এরকম কারখানাতে আপনারা এইসব এসি ইউজ করতে পারেন। তো এই এসির প্রাইসটা হচ্ছে আপনাদের দেখাই বা কীরকম প্রাইস। আপনি যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মিৎসুবিশি SRK 24YR ABS এর মডেল নং। এটার দাম হচ্ছে আপনার 1,04,000, কিন্তু আপাতত এটা ডিসকাউন্ট চলছে 4%। তার মানে আপনি 1 লাখ টাকার মধ্যে এই এসিটি পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে আপনার ক্যাপাসিটি 2 টন। আর তার পাশে এটাও আবার ইনভার্টার, এটা হাইপার ইনভার্টার। এটা তো আপনি কিন্তু বিদ্যুৎ যে বিল সাবসিডি এটা পেয়ে যাবেন। আর এখানে আরেকটি আছে, এটা হলো 1.5 টন। 1.5 টন, এটার মডেল হচ্ছে আপনার দেখতে পাচ্ছেন যে SRK 18YNS। এটার প্রাইস হচ্ছে 96,000, কিন্তু ডিসকাউন্ট হচ্ছে আপনার 4%। আর এই যে 1 টনের এটা পাচ্ছেন, এখানে 1 টন একটি দেখতে পাচ্ছেন, এটা হলো SKR 13YNS। এটার দাম হচ্ছে 62,000 টাকা। এটার আপনার 3% ডিসকাউন্ট পর আসছে আপনার 60,000 টাকা। তো যারা হয়তো বা কারখানার জন্য এসি কিনতে যাচ্ছেন বা পেন্টিং কারখানা প্রেসের জন্য, তারা এই এসিগুলো আপনারা দেখতে পারেন, মিৎসুবিশির এসিগুলো। আর এখানে আছে আপনার এটা নন ইনভার্টার, যেটার একটু বিল বেশি আসে, সেটার একটু দামও তুলনামূলক একটু কম হয়। এটার প্রাইস দেখতে পাচ্ছেন 90,000 টাকা, 7% ডিসকাউন্ট চলতেছে, 92,000 টাকা আপনি পাচ্ছেন। আর এটা দেখতে পাচ্ছেন 1.5 টন, আর এটা হচ্ছে আপনার 55,000 টাকা,
ডিসকাউন্ট দেওয়ার পরে 8% ডিসকাউন্ট 55,000, এটা অরিজিনাল প্রাইস হচ্ছে আপনার 60,000 টাকা। শার্পের বিভিন্ন প্রোডাক্ট বাজারে বিভিন্ন জায়গায় পাওয়া যায়, কিন্তু হচ্ছে শার্পের কিন্তু অনেক ধরনের ডুপ্লিকেট প্রোডাক্ট বিক্রি হয়, নাম বিক্রি করে, লোগোটা ইউজ করে। আর হচ্ছে এই সম্পর্কে আমরা হচ্ছে যদি আপনি অরিজিনাল প্রোডাক্ট নিতে চান তাহলে হচ্ছে অরিজিনাল স্কোয়ার রেটিং আসতে হবে, প্লাস হচ্ছে আপনাকে অরিজিনাল গ্যারান্টি কার্ড সহ এটা একটা প্রোডাক্ট দেওয়া হবে, যেখানে কোনো প্রকার ডুপ্লিকেট কিছু থাকবে না, প্লাস এবং 10 বছরের কম্প্রেসার রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেওয়া হবে, প্লাস হচ্ছে এবার স্পেয়ার পার্টসের 2 বছর রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেবো এবং ফ্রি সার্ভিস 2 বছর, শুধুমাত্র শার্পের ক্ষেত্রে। এটা কোনো কোম্পানি দেবে না, বাইরের যে জিনিসগুলো পাবেন ওইখান থেকে আপনি এটা পাবেন না, শুধুমাত্র স্কোয়ার ইলেকট্রনিক্স কাছ থেকে আসলেই এই জিনিসটা দেওয়া হবে এবং গ্যারান্টি কার্ড এনশিওর করা হবে, শুধু শার্পের নিজস্ব গ্যারান্টি কার্ড এখানে দেওয়া হবে। কিন্তু অন্যান্য কোম্পানির মতো অন্যান্য বাইরে যে দোকানগুলোতে বিক্রি হয় ওগুলোতে কাগজে দেওয়া হয়, বিভিন্ন একটা ছোট কাগজে লিফলেটে ধরাই দেওয়া হয় যে ওয়ারেন্টি দেওয়া হয়েছে, কিন্তু আমাদের যখন আমাদের কাছ থেকে নেবেন তখন হচ্ছে কি শার্পটা নিজস্ব একটা গ্যারান্টি কার্ডে গ্যারান্টি দেওয়া হবে এবং কি এটা এনশিওর করা হবে যে যতদিন পর্যন্ত গ্যারান্টি পলিসি থাকা অবস্থায় এটা সব ধরনের সার্ভিস দেওয়া হবে। আমাদের হচ্ছে এখন একটা যে অফার চলতেছে, অফারকালীন অবস্থায় আমরা এখন বিভিন্ন ধরনের প্রোডাক্ট বিভিন্ন শার্প জেনারেল মিসিবিশি 3টা ব্র্যান্ডেরই আমরা বিভিন্ন ধরনের ক্যাশ ডিসকাউন্ট দিচ্ছি, প্লাস হচ্ছে অনেকে হচ্ছে কি ক্যাশ ডিসকাউন্টের পাশাপাশি অনেকে সরাসরি অনেক সময় ক্যাশ নিতে পারে না, তখন তাদের অনেকে হচ্ছে কেউ কিস্তিতে নিতে চায় অথবা ক্রেডিট কার্ড ইএমআই করতে চায়। যাদের ক্রেডিট কার্ড আছে তারা হচ্ছে 6 মাসের ইএমআই করতে পারবে, প্লাস হচ্ছে 12 মাসের ইএমআই করতে পারবে, এবং সিটি এমএক্স কার্ড যেটা হয় এটাতে 18 মাস পর্যন্ত ইএমআই করা যায়। আর হচ্ছে ইএমআই ক্ষেত্রে হয় কি যখন আমরা 6 মাস বা 0% ইন্টারেস্টই পাবেন, কোনো প্রকার ইন্টারেস্ট কাটা হবে না, যাদের ক্রেডিট কার্ড আছে শুধুমাত্র ক্রেডিট কার্ডধারী তারাই শুধুমাত্র হচ্ছে এই অফারটা পাবেন 0% ইন্টারেস্টে। আর যারা হচ্ছে ক্রেডিট কার্ড নাই তাদের জন্য অন্য একটা অফার আছে, সেটা হচ্ছে হ্যান্ড ক্যাশে আমরা কিস্তিতে বিক্রি করি, তখন হচ্ছে ওই কিস্তি ক্ষেত্রে আমরা কিছু টাকা অ্যাড করি, এবং কি আমরা রেগুলার যে এখন বর্তমান যে অফারটা দিচ্ছি এই অফারটায় কিস্তির ক্ষেত্রে সম্পূর্ণ নতুন একটা অফার দিব, প্লাস হচ্ছে ডিসকাউন্টও পাবে, এবং কি হচ্ছে আমাদের এই যে কিস্তিটা দেওয়া হচ্ছে কিস্তির ক্ষেত্রে কিছু টাকা আমাদের সিস্টেম অনুসরণ করি আমরা, যেখানে হচ্ছে 30% আমরা ক্যাশ ডিসকাউন্ট, আমরা যে প্রাইসটা থাকে রেগুলার প্রাইস থাকে ওই প্রাইস থেকে 30% ডাউন পেমেন্ট দিয়ে বাকি টাকাটা যে টাকাটা আসবে ওই টাকাটা হচ্ছে ওই টাকার উপর একটা মান্থলি একটা কিস্তি করে দিব, সেটা হচ্ছে 6 মাসে হতে পারে 12 মাসে হতে পারে, 90 দিনের ভিতরে হচ্ছে সম্পূর্ণ অফার প্রাইসের ভিতরে সবকিছু করে দিতে পারবো, কোনো প্রকার ইন্টারেস্ট যোগ হবে না। আর বাকি যদি আপনি 6 মাস বা 12 মাসে যান তখন হচ্ছে কিছু টাকা ইন্টারেস্ট যোগ হবে। এসি নিয়ে আপনাদের নর্মালি যত ধরনের কনফিউশন আছে আশা করি এই ভিডিওটি দেখলে আপনাদের সব কনফিউশন দূর হয়ে যাবে। আর আজকের ব্লগটি শুধুমাত্র আমি এয়ার কন্ডিশন নিয়ে করেছি, তাদের আরো অনেক প্রোডাক্ট আছে, লাইক রেফ্রিজারেটর আছে, তারপরে আপনার মাইক্রোওভেন আছে, তারপর ওয়াশিং মেশিন আছে। তো আমি নেক্সট ভিডিওতে ইনশাআল্লাহ ওগুলো কভার করার চেষ্টা করব। তো আজকের জন্য এখানে আমি শেষ করব ভিডিওটি। নেক্সট এপিসোডে ইনশাআল্লাহ আমি আপনাদের বাকি যে প্রোডাক্টগুলো দেখাবো। তো আজকের ভিডিওটি যদি একটু ভালো লেগে থাকে আপনারা অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে লাইক কমেন্ট ও শেয়ার করবেন। আর আপনাদের যদি কোনো মতামত থাকে সেক্ষেত্রেও দিবেন। আর এই স্কোর ইলেকট্রনিক্স লিমিটেড অনলাইনেও তাদের সেল করছে, তো আপনারা যদি বাংলাদেশে যে কোনো প্রান্তে বসে অর্ডার করতে চান সেখানে অর্ডার করে নিতে পারবেন। টিল দেন টেক কেয়ার, গুড বাই, আল্লাহ হাফেজ।